Bokakul, Poribehot, Aroki, Zwan, Kuhol, Kolitar, Hekrito, Hompono. Mankasur, Dokin Halmara, SP, DSP, Birute, Gualparabaki Kuz, Hongbad Melpati, SP, Horan Tokbir, Dai Hora Montepo. Guzrator at Horhon Kandoklo, Chotam Yeller, Otihaki Rai, Guzrat Sorkar, Mukoli Koridi, Akara, Horhon Kari, Punor, Jelole Peronorai, Guzrat Sorkar, Birute, Abedon, and I said, Bilkis Banu. Myanmar, Alpha, Swadinor, Hibirot, Drone, Akromon, Parator Himar, Falorbrat, Nikon, Dronere, Akromon, Hibirot, Boma, Akromon, Alpha, Swadinor, Duzon, Kedara Hoto. Hodohom, Opera, the Hikok, Kormosai, Potibata, Utal, Guahati, Mohanogor, Nigodinia, Sakori, Numia, Corner, David, Disburg, Herao, Portiba, Dot, Pry, Hotari, Hikok, Kormosari, Onkogrohon, Poraboti Homo, Dilly, Jonathan Montor, to Protibata Hongkar. Ranji Trophy, to Hom Hontan, Rian Poragor of Hilek, Chatis Gora Biru take a lot, Matra Hataki Bolot, a hoposponer and Hongrokori, Rianok Somog, Egarta Sadi, Aru Barata Swire, Ranji Trophy Talon, or Hom Cricketer. Gao Sohar Zilar Khobar Khuitiya Studio Atma Paporiata Big Breaking News Myanmar Alpha Swatinor Khibirat Boma Akromon or Ghatana Hongghotito Hoise Bharator Himar Falorpra Alpha Swatinor Khibirat Akromon Tinita Bomare Akromon Kora Hoise Alpha Swatinor Khibirat Tinikon Dronere Boma Akromon Kora Hoise Prothomto Akromon Hongghotito Hoise Deobare Abeli Sari Bazi 10 Minitot Ditiyoto Sari Bazi 12 Minitot Anote Sari Bazi 20 Minitot Tritiyoto Akromon Hongghotito Kora Hoy Tritiyoto Bisphoron Nohol তৃতীয় বোমাটো বিস্ফোরণ নহল আৰু এই বোমা আক্ৰমণত আলফা স্বাধীনৰ দুজন কেডাৰ আহত হৈছে দিল্লীত আলফাৰ হৈতে শান্তি চুক্তি স্বাক্ষৰ হোৱাৰ পিছতে পৰেশ বৰুৱা নেতৃত্বাধীন আলফা স্বাধীনৰ শিবিৰত বোমা আক্ৰমণৰ ঘটনাই যথেষ্ট চাঞ্চল্যৰ সৃষ্টি কৰিছে পুনৰ এবাৰ কৈছো যে মিয়ানমাৰৰ আলফা স্বাধীনৰ শিবিৰত বোমা আক্ৰমণৰ ঘটনা সংঘটিত হৈছে ভাৰতৰ হিমাৰ ফালৰ পৰা আলফা স্বাধীনৰ শিবিৰত আক্ৰমণৰ ঘটনা তিনিটা বোমাৰে আক্ৰমণ কৰা আলফা স্বাধীনৰ শিবিৰত তিনিটা বোমাৰে আক্ৰমণ কৰা হৈছে তিনিখন ড্ৰোনেৰে বোমা আক্ৰমণৰ ঘটনা তিনিখন ড্ৰোনেৰে বোমা আক্ৰমণ কৰিছে প্ৰথমটো আক্ৰমণ সংঘটিত হৈছে দেওবাৰে আবেলি 4 বাজি 10 মিনিটত দেওবাৰে আবেলি 4 বাজি 10 মিনিটত প্ৰথমটো আক্ৰমণ দ্বিতীয়টো আক্ৰমণ 4 বাজি 12 মিনিটত অৰ্থাৎ 2 মিনিটৰ পিছতে কৰা হৈছে আনহাতে 4 বাজি 20 মিনিটত তৃতীয়টো আক্ৰমণ সংঘটিত হৈছে কিন্তু তৃতীয়টো বিস্ফোৰণ নহল এক্সক্লুজিভ খবৰ আৰু এই বোমা আক্ৰমণত আলফা স্বাধীনৰ দুজন কেডাৰ আহত হৈছে দিল্লীৰ আলফাৰ হৈতে শান্তি চুক্তি স্বাক্ষৰ হোৱাৰ পিছতে পৰেশ বৰুৱা নেতৃত্বাধীন আলফা স্বাধীনৰ শিবিৰত বোমা আক্ৰমণৰ ঘটনা সংঘটিত হৈছে যি ঘটনাই চাঞ্চল্যৰ সৃষ্টি কৰিছে আৰু এই খবৰ আমি প্ৰথমতে জনাইছো নিউজ 18ৰ হাতত আহি পৰা এই খবৰ পুনৰ কৈছো যে বিগ ব্ৰেকিং নিউজ আৰু লগতে এই কথা উল্লেখ কৰিছো দুজনকৈ আলফা স্বাধীনৰ কেডাৰ আহত হৈছে তিনিটাক বিস্ফোৰণৰ ঘটনা ভাৰতৰ ফালৰ পৰা ভাৰতীয় সেনা আক্ৰমণ কৰা অভিযোগ উত্থাপন কৰিছে পৰেশ বৰুৱাই Alpha Sadina cannot recall Zonai say, Ze a Bharatio cana cromon corose. News 18 of Zonai say Kota. Canara cromon at Bisolito no high Alpha Swadin, Epotica Biocto corose. Myanmar Alpha Sadner, Kibira, Bharatio cana boma cromon cora of Hizuk, Pores Borwar. Are Ekota Fonju gets an I say News 18 of Tinicon Drone Boma cromon corre. Canara cromon at Alpha Swadin, Bisolito, Toba Poyna Kaibulu Pays, Bibitis gets an I say, Pores Borwar. কি আৰক্ষী জোৱান লুইটত ডুবিল কিন্তু এসপি টিএসপি হে সমস্যা চাই থাকিল গোৱালপাৰাত হুকাকুল পৰিবেশে বিৰাজ কৰিছে এই ঘটনাৰ পিছতে আৰক্ষী জোৱান কুখল কলিতাৰ মৃতদেহ ইতিমধ্যে গোৱালপাৰাৰ বাহগৃহত লৈ যোৱা হৈছে তেওঁৰ নশ্বৰদেহ লৈ যোৱাৰ পিছতে এক হুকাকুল পৰিবেশে বিৰাজ কৰিছে কান্দি কাটি বাত নেদেখা হৈছে পত্নী কুখলৰ পত্নী কান্দি কাটিতে অচেতন হৈ পৰিছে মাতৃ আৰু পত্নী একমাত্ৰ সন্তানক এৰি অজান দেখলৈ গুচি যোৱা পিতৃ কুখল কলিতাক বিচাৰি হাহাকাৰ কৰিছে কণমানিটোৱে Ya bahog bhihot jisso bahog bhihot hene thane khahakar pore kor shisti hise. Okono asolte habi bor loa ba bisak kor lobo kor ata kothna nohoye. Kani jito kothna hongri jo holke kothnaar jito honor asolte kotha hise. Zeta o photo tulibele zao zeta o pori zai. Tar pisote SP kora ki dai khora monta bo zeta o pori yalo lukor pete kotha pani thamute zeta o pori zai. Yino oti chat por jopuna kotha zeta o zeta pori zai zeta uthi utha bolle. Zeta o lukor okono sestai nukor. Lan ki zeta o lukor photo tulite thakil zeta o lukor video kori thakil kene thone dubi kosil. Aruti kor asorit kotha zeta SP Goraki, Yar Pisote, Protom to Protikria Dissil, the Tells you to Hatot
বাদে হত আৰু কিছু অস্ত্র আছিল গতিকে তেওঁ যেতিয়া ডুবি গৈছিল তেওঁৰ বডিটো যথেষ্ট গধুৰ হৈ পৰিছিল সেইবাবে তেওঁ ডুবি গৈছিল তেওঁ উদ্ধাৰ কৰিব পৰা নকল অতি তাৎপৰ্যপূৰ্ণ অতি দায়হৰা মন্তব্য কৰিছে আৰু আজি দিনটোত আমি পুনৰবাৰ কৈছো যে নছৰ ডে তেওঁৰ বাসগৃহত উপস্থিত হোৱাৰ পিছতে তেওঁক লৈ যোৱাৰ পিছতে শেষকৃত্য সম্পন্ন কৰা হয় সামৰিক পৰ্যায়ত এছপিৰ নিৰ্দেশত ফটো তুলিবলৈ গৈ মৃত্যু হৈছিল কলিতাৰ আৰু তাৰ পিছতে এছপি গৰাকীৰ দায়হৰা মন্তব্য আমি শুনাম ফটো তুলিবলৈ লওঁতে তেওঁলোকৰ ফটো তুলিবলৈ লওঁতে পৰে কিন্তু তেওঁ কয় যে পৰিয়ালৰ সৈতে কথা পাতি থাকোঁতে পৰি যায় এছপি হৰেণ টকবীৰ বিৰুদ্ধে অভিযোগ উত্থাপন হৈছে আৰু হৰেণ টকবীক ইতিমধ্যে ঘেৰাও কৰা হৈছে তেওঁৰ বাসগৃহ আৰু প্ৰতিবাদ সাব্যস্ত কৰা হৈছে উচিত ন্যায়ৰ অতিকৈ আচৰিত কথা যে হৰেণ টকবীয়ে যেতিয়া ভাষ্য প্ৰদান কৰিছে তেওঁ তিল মানুহ সেই সময়ছোৱাত তেওঁ যেতিয়া তেওঁ কথাখিনি কৈ আছে তেওঁৰ চকুৰ সন্মুখত ঘটা এটা ঘটনা সেই ঘটনাৰ প্ৰতিক্ৰিয়া তেওঁ যেনেধৰণে দিছে গতিকে তাক লৈ আচলতে সকলো আচম্বিত হৈ পৰিছে সকলো আচৰিত হৈ পৰিছে পুনৰ আমি কৈছোঁ এটা অতিকৈ দুখ লগা এটা শোকাকুল পৰিৱেশে বিৰাজ কৰিছে পৰিয়াল পৰিজন ভাগি পৰিছে মাতৃ বা পত্নীয়ে হওক আইতাক হওক ওচৰ চুবুৰীয়া ভগ্নী সকলোবোৰ কেনেকৈ তেওঁলোকে ভাগি পৰিছে তেওঁলোকে বিশ্বাসত ল'ব পৰা নাই আনকি পত্নীয়েও ভাষ্য দিছে আৰক্ষী জোৱান কুশল কলিতাৰ মৃত্যুৱে এতিয়া সমগ্ৰ ৰাজ্য জোকাৰি গৈছে দক্ষিণ শালমৰা মানকাছৰ জিলা আৰক্ষী অধীক্ষক হৰেণ টকবীৰ বিৰুদ্ধে ক্ষোভৰ উদগিৰণ ঘটিছে এছ পিৰ চকুৰ সন্মুখত কেনেকৈ এগৰাকী আৰক্ষী জোৱান মৃত্যু হ'বলৈ পালে আৰু সেই কৰুণ ঘটনাৰ দৃশ্য দেখি প্ৰতিজন লোকৰ বুকু যিদৰে কঁপি উঠিছে একে সময়তে প্ৰচণ্ড ক্ষোভৰ উদগিৰণ হৈছে প্ৰতিজন লোকৰ মন মগজুত কুশল কলিতা যি সময়ত লুইতৰ বুকুত ডুবিবলৈ ধৰিছিল সেই দৃশ্য নাৱৰ পৰা আনকি নীৰৱে চাই আছিলে হৃদয়হীন আৰক্ষী বিষয়া জোৱানে কুশল কলিতাই যি সময়ত তিল তিলকৈ মৃত্যুৰ মুখলৈ গতি কৰিছিল সেই দৃশ্য চাই হাত সাৱটি বহি আছিল আৰক্ষী বিষয়া জোৱানে আনকি তেওঁলোকৰ যিটো ভাষ্য আছিলে এনেধৰণে তেওঁলোকে ভাষ্য দিছিলে যে যেন আৰক্ষীৰ কোনো আচলতে অনুভৱেই নাথাকে আৰক্ষীৰ যেন কোনো দুখ নাথাকে আৰক্ষীৰ যেন কোনো ধৰণৰ দুখ নালাগে এগৰাকী হৰেণ টক বি এছ পিগৰাকীয়ে যে যি ধৰণে তেওঁ মন্তব্য কৰিছিল সংবাদ মাধ্যমৰ আগত যে তেওঁৰ শৰীৰটো গধুৰ হৈ আছিল কাৰণ যথেষ্টখিনি তেওঁ তাত অস্ত্ৰ আছিলে গতিকে সেইবাবে তেওঁক উঠাই অনাটো সম্ভৱ নহয় কিন্তু উঠাই অনাটো সম্ভৱ নহয় বুলি মুখেৰে যিধৰণে কৰিছিলে হাতে কামে তেওঁলোকে সেই সময়ছোৱাত নালাগিল আৰু তাৰ উপৰি আহিছে এতিয়া লাইফ জেকেটৰ কথা কাৰণ বাৰম্বাৰ কৈ থকা হয় লাইফ জেকেটৰ কথা যদি আৰক্ষীয়ে লাইফ জেকেট পৰিধান নকৰাকৈ সেই যাত্ৰা কৰিছিল তাতো কিন্তু এতিয়া প্ৰশ্ন উত্থাপন হৈছে কিন্তু এই গোটেই কথাখিনি যদি আমি বাদ দিওঁ এতিয়া প্ৰথম কথাটোৱে হৈছে যেতিয়া নাওখনত তেওঁলোক গৈ আছিলে তেওঁলোকক যেতিয়া ফটো তুলিবলৈ দিয়া হৈছিলে তাৰপিছত এইগৰাকী কুশল কলিতা তেওঁ যথেষ্ট চেষ্টা কৰিছিল পাৰলৈ যাবৰ বাবে তেওঁ সাঁতুৰি সাঁতুৰি পাৰলৈ যাবৰ বাবে তেওঁ চেষ্টা কৰিছিল সেই সময়ছোৱাত হাত সাৱটি বহি আছিল সেই সময়ছোৱাত তেওঁলোকে ভিডিঅ' কৰিছিল মুখৰ আগতে তেওঁলোকৰ এগৰাকী সতীৰ্থ পানীত ডুবি গৈছে অথচ তেওঁলোকৰ মুখত তিল মানুহ দুখ নাই তেওঁলোক কেনেকৈ ৰৈ ৰৈ চাই আছে চাওক তেওঁলোকে যেন মৃত্যুলৈ ঠেলি দিছে তেওঁলোকে যেন কুশল কলিতাক মৃত্যুলৈ ঠেলি দিছে তেওঁলোকে সেই সময়ছোৱাত কোনো ধৰণৰ ব্যৱস্থা আনকি গ্ৰহণ নাই কৰা তেওঁলোকে পাছত কৈছে যে তেওঁক উদ্ধাৰ কৰিব এনেও পৰা নাযায় তেওঁলোকে কেনেধৰণে চাই আছে যেন মানুহ নহয় কিবা এটা সামগ্ৰীহে পৰিছে তেওঁলোকৰ বেগ এটাহে যেন পৰিছে তেনেকৈ তেওঁলোকে চাই আছে অথচ তেওঁক উদ্ধাৰ কৰাৰ ক্ষেত্ৰত কোনো ধৰণৰ ব্যৱস্থা গ্ৰহণ নকৰিলে জীয়াই আছিল কুশল কলিতা তেওঁ যথেষ্ট চেষ্টা কৰিছিল পাৰলৈ উঠিবলৈ কিন্তু তেওঁ পাৰ নাপালেগৈ আৰু ইয়াৰ পিছতে সংবাদ মেলৰ আয়োজন কৰিছিল কি কৈছিল আগবঢ়া কুশল কলিতাৰ মৃত্যু সন্দৰ্ভত চাফাই দিছে এছ পিয়ে চাফাই গাইছে এছ পিয়ে সংবাদ মাধ্যমৰ আগত কৈছে পৰিয়ালৰে ফোন কৰি থাকোঁতে হেনো পিছলি পৰিল যি কাৰণতে পিছলি নপৰক কিয় কি কাৰণত পিছলি পৰিছে সেয়া কোনেও সোধা নাই সুধিছে তেওঁক উদ্ধাৰ কৰা কিয় নহ'ল সেইটোহে ডাঙৰ কথা কোনো নাখায় আৰু কিন্তু ৰাতি মই চেষ্টা কৰিছো অলপ টোপনি মাৰিম বুলি টোপনি আহাই নাই আমাৰ আমি হাত জোৰ কৰি কৈছে পাব্লিক নাও বুজিছে যোনে পাৰে আৰু এনেকে কৈছে আৰু নাম মাতিটো ক'ব নোৱাৰো তাতে এশজন মানুহ আছে হাত জুৰি কৈছে ডি এছ পি এনকাউণ্টাৰ তাৰ নিজৰ পি এছ এটো কান্দি কান্দি কৈছে সি জোৰ জোৰকে আমিও চব নমস্কাৰ কৰি আপোনালোকে যোনে পাৰে অৰ্ডাৰ দিয়া নাই যোনে পাৰে ৰিকুৱেষ্ট কৰিছে আৰু একদম বচক তিনিটা মানুহ একদম কাপোৰ কানি পিন্ধি খুলি পেলাই ঝাপ মাৰিছে বুজিছে চেষ্টা কৰিছে চবে লগে লগে পঞ্চাছ ষাঠিজন একদম পাব্লিক মানুহ আহি পেলাই নাও জাল চাল যিমান আছে আমি চেষ্টা কৰিছোঁ তেতিয়ালৈকে এছ ডি আৰ এফ আহোঁতে ধুবুৰীৰ পৰা মিনিমাম আঢ়াই ঘণ্টা লাগে ইয়াৰ পৰা নাই মিনিমাম আঢ়াই ঘণ্টা লাগে মিনিমাম তিনি ঘণ্টা বুলি ধৰিছোঁ সিহঁতে কিন্তু মিনিমাম আঢ়াই ঘণ্টা লাগে নাই নাই পৰিয়াল আহিছে নহয় কালি আমাকতো একো কোৱা নাই আমাৰ খালি আমাক আপোনালোকে যিটো ভালভাৱে সেইটো মতে আমি কৰিম বুলি কৈছিলে এই ক'ৰবাত ক'ৰবাত মানুহ কোনোবা ফোন কৰি আছে বোলে অচিনাকি মানুহ এটা হ'ব আৰু পুলিচৰ বদনাম কৰাটো আছে পাব্লিক ভাল পোৱা মানুহো আছে সেইটো আৰু এই মাজতেই আমি কাম কৰি থাকিম আৰু
পদনাম তো সহজ কথা আর তার মাঝতে তেওলোকে কাম করি যাব যে নহক আরক্ষী বিরুদ্ধে মান কসরৰ প্ৰতিবাদ আরক্ষী জওয়ান কুশল কলিতার মৃত্যু আরক্ষীক দায়ী করে আরক্ষী বিরুদ্ধে প্রতিবাদ সাব্যস্ত করেছে স্থানীয় রাইজে কুশল কলিতার মৃত্যুর উচিত তদন্ত করে দোষী আরক্ষী বিষয়া শাস্তি দাবি করেছে স্থানীয় রাইজে এজন জওয়ান এগারী মাত্র দুবছর হয়েছিল বিবাহ সম্পন্ন করা বা বিয়া পতা আর এটি কণমানি শিশু আছে গতি প্রশ্ন বহু উত্থাপন হয় কি হৃদয়হীন হলে একো একোজন লোকে এনেদরে নির্বিকার হয়ে চাই থাকি পড়ে সতীর্থ মৃত্যু সেই দৃশ্য যা ক্যামেরাত সেই দৃশ্য বন্দী হয়েছে কি অকমান্য হলে এজন লোকে এনেদরে হাত সাবটি চাই থাকি আন এজন লোকের মৃত্যুর দৃশ্য ডুবি গৈ আছে আবেগহীনভাবে তিল তিল মৃত্যুলে ঠেলি দিয়ার পিছতো উদ্ধার করবলে কিন্তু চেষ্টা নকরলে পাশে কলে যে আমি হাতজোর করে মানুষ কোথাও যাতে উদ্ধার করো কিন্তু সেই সময়সাত হারি গল বা এনেকা ধরনের কিছু মন্তব্য করেছে কোনে শিকাব মানবীয়তার পাঠদান কেবল গুলিচালনা বা এনকাউন্টারের শিক্ষাই দিয়া হল নাকি আরক্ষীর জওয়ান বিষয়াক দিয়া নহয় নাকি সতীর্থর সহায়ের শিক্ষা আরক্ষীর জওয়ানের কথা বাদ দিল বিষয়াসকলেরও নাই নাকি কনিষ্ঠ জওয়ানের প্রতি অলপো দায়িত্ব কথায় প্রতি বুকু ফিন্দাই জনতাক ত্রষ্টমান করবরক্ষী কেউ এবার নাভাবিলে কুশল কলিতাক উদ্ধারের চেষ্টা কেউ নকরিলে প্রশ্ন বহু আছে উত্তর দিউতা এস পি হরেন টকবি আর উত্তর দিছে যে হাতজোর করে মানুষ কৈছিল উদ্ধার করো কিন্তু সেই সময় কোনেও উদ্ধার করব নয় উদ্ধার করা সহজ নাছিল আর যিখিনি কথা কৈছে যে বদনাম আরক্ষী করে গতি আমি বদনামের মাজে কাম করে যাব লাগবে কিন্তু যিয়ে নহক দৃশ্য ক্যামেরাত বন্দী হয়েছে কথা কয় ফটোয়ে ভিডিওয়ে কথা কয় বাঁচিবলে চেষ্টা করেছিল সহায় করা এজন লোক আগবাড়ি অহা তা দেখবলে পয়া নগল আনকি তারপর চাই থাকিল নিজের সতীর্থগী ডুবি যাওতে মাথো চাই থাকিল এটা কথা হয়েছে কুশল কলিতার মৃত্যুর দায়ী কোন এস পি ডি এস পি আর আন সতীর্থ আরক্ষীর সম্মুখত কেন মৃত্যু হবলে পালে কুশল কলিতার কুশলক নবচাই ভিডিও করাত কেউ ব্যস্ত হয়ে থাকিল মানকাছর আরক্ষী অধীক্ষক পানীত পড়ে ডুব যাওয়ার সময়তে ভিডিও করে আসছিল এস পি কুশলক তিল তিলক মৃত্যুর মুখলে ঠেলি দিয়ে চাই আছিল উচ্চ পর্যায়ের আরক্ষী বিষয়া যা ভিডিও ভাইরাল হয়েছে খবর আরো আছে সময় বিরতি ভারতের গৌরব গোটেই বিশ্বতেই ইয়ার সম্মান স্ট্রং মানে মাইথন স্টিল যেতিয়া পোন প্রথম রঞ্জী ট্রফিত সন্তান রিয়ান পরাগর বিধ্বংসী প্রদর্শন ছত্তিশগড়ের বিরুদ্ধে খেলত 87 বলত 155 রান সংগ্রহ করে রিয়ান পরাগে রিয়ানের ইনিংসত আছিল 11-4 আর 12-6 ছত্তিশগড়ের বিরুদ্ধে দ্বিতীয় ইনিংসত রিয়ানে খেলে এই বিধ্বংসী ইনিংস আর এই ইনিংসত হয়ে ঋষভ দাসে 17 রান রাহুল হাজরিকা 39 রান সুমিত গাইকোয়াড়ে 16 রান বিশাল রয়ে 8 রান আকাশ সেনগুপ্তায় 3 রান মৃন্ময় দত্তয় 3 রান রাহুল সিংয়ে 6 রান মুখতার হুসেনে 1 রান সংগ্রহ করে দ্বিতীয় ইনিংসত সংগ্রহ করে 254 রান প্রথম ইনিংসত ছত্তিশগড়ে 327 সংগ্রহ করার বিপরীতে 159 রান প্রথম ইনিংসত রিয়ানে 29টা বলত সংগ্রহ করেছেন 8 রান রায়পুর শহীদ বীর নারায়ণ সিং আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামত অনুষ্ঠিত খেলখন টসত জিকি প্রথমে বলিং করার সিদ্ধান্ত লৈছিল দলে রিয়ানের পরাগর দমনীয় প্রদর্শনের পিছতো পরাজয়ের দিকে আগবাড়িছে জ্যেষ্ঠ নেতা অপূর্ব কুমার ভট্টাচার্য কংগ্রেস ত্যাগ সামাজিক মাধ্যমত কংগ্রেস ত্যাগর ইঙ্গিত দিছে এ আই সি সিয়ে প্রদেশ কংগ্রেসের নির্বাচনী কমিটি গঠন করার পিছতে এই ইঙ্গিত দিলে ভট্টাচার্য নির্বাচনী কমিটির অন্তর্ভুক্ত নহল অপূর্ব কুমার ভট্টাচার্য আর সেইভাবে এই ইঙ্গিত দিছে সোশ্যাল মিডিয়া যোগে কংগ্রেস ত্যাগ করব সামাজিক মাধ্যমত কংগ্রেস ত্যাগের এক ইঙ্গিত দিছে এ আই সি সিয়ে প্রদেশ কংগ্রেসের নির্বাচনী কমিটি গঠন করার পিছত এই ইঙ্গিত দিছে নির্বাচনী কমিটিত নাম অন্তর্ভুক্ত নাই হওয়া সদৌ অপ্রাদেশীকৃত শিক্ষক কর্মচারী আজি প্রতিবাদী কার্যসূচী গ্রহণ করে চাকরি নিয়মীয়াকরণের দাবি দিসপুর ঘেরাও করে প্রতিবাদকারী দলে দীর্ঘদিনে সচলের প্রতিবাদস্থলীত ন্যায্য প্রাপ্তির দাবিত প্রতিবাদ সাব্যস্ত করেছে শিক্ষামন্ত্রীর বহিছিল কেবালানীয় বৈঠকত বহিছিল কিন্তু কোনো ধরনের সদুত্তর নাপালে আর তারপরে আজি প্রতিবাদ সাব্যস্ত করে প্রায় শতাধিক শিক্ষক কর্মচারিয়ে প্রতিবাদত অংশ লয় পরবর্তী সময় দিল্লির যন্তর মন্তরতো প্রতিবাদের হুঙ্কার দিয়ে আর আজি শতাধিক শিক্ষক কর্মচারিয়ে প্রতিবাদী কার্যসূচী গ্রহণ করে দিসপুর প্রতিবাদ সাব্যস্ত করে ইতিমধ্যে খা খবর লৈছো আসলে এইটো
অসম সরকারে অসমৰ মাননীয় একমাত্ৰ মাননীয় মুখ্যমন্ত্রী মুখ্যমন্ত্রী হেমন্ত বিশ্ব শর্মার এটা কৌশল যদি এমডিএনটো বন্ধ করে দিয়া যায় তেনহলে তো অটোমেটিক এন্ডেলমেন্ট জিরো হয়ে যাব গতি এই 25-30 বছর বিনা পয়সা কাম করা শিক্ষক বিলাকে আমি আইন অবলম্বন করল ইহতে চাকরি করে দিবলগা নেব এটা কৌশল তেও মাত্র অসমর রাজ অসমর উন্নতির কারণে তো অসমর গাদিত বহা নাই তেও মাত্র ভোটার হার্তত বিভিন্ন ধরনের জি আসনি ধরলে টাকা পয়সা সব কিমান ইতিমধ্যে আমি 20-30 বছর বিনা বাধনে শিক্ষকতা করে আমার জীবন অতিবাহিত করেছো এটা আমি হেরুবলগীয় একো নাই আমার হেরুবলগীয় একো নাই আমি কেবল পাব লাগে আমাক জনসাধারণ অসমর জনসাধারণ আমাক দিব লাগে আর সরকারখনও দিব লাগে কারণ আমি বেয়া কাম করা নাই চোর করা নাই ডকাইত করা নাই আমি এই শিক্ষানুষ্ঠান আমি মানব সম্পদ গড়ার কামত নিয়োজিত হয়ে আছো আমাক এনেদরে অত্যাচার উৎপীড়ন আর ছলনা বঞ্চনা করার যুক্তি কোনো কারণে থাকবে না চকুত চকুত হয় মুখত মুখদি কথা কব পড়ার অধিকার কিয় সৎকাহ কিয় মুখ্যমন্ত্রী নাই আজি আহক মুখ্যমন্ত্রী মহোদয় আমার চকুত চকুত হয়ে কথা কক যে আমি কিয় প্রাদেশিকরণ নাপাও প্রাদেশিকরণ করবই লাগিব 2017-18 যখন পদ প্রাদেশিকরণ আইন যখন শিক্ষকক হত্যা করা আইন এই আইনখন সংশোধন করবই লাগিব আমি কিন্তু কোনো কারণে সৃষ্টি হয়ে না থাকো আমি গণতান্ত্রিক পদ্ধতিতে আমি আন্দোলন করিয়ে যাব দেরগাঁওর বালিজানত যা 3 জানুয়ারী দুর্ঘটনা সংঘটিত হয়েছিল শুকাবহ পথ দুর্ঘটনা সংঘটিত হয়েছিল ঘাইপথর প্রতি এনআইসি ডিসিএলএ চূড়ান্ত অনিহার নমুনা ক্রমে পোহরলে আসবলে ধরেছে ইয়ার পিছতে এই দুর্ঘটনাটির পিছতে দেরগাঁওর বালিজানত যা 3 জানুয়ারীত ভয়ঙ্কর দুর্ঘটনাত 12 জনক লোকের মৃত্যু হয়েছিল করুণ মৃত্যু খাবতি লৈছিল 3টি কণমানি শিশুয়েও আর সেই মর্মান্তিক ঘটনার পিছতো এই সেই যে ঘটনা সংঘটিত হয়েছিল সেই ঘটনার এনএসআইডিসিএলর গাফিলতির কথা পোহরলে আসছিল নির্মাণ কার্য চলি থাকার এফালে পথ বন্ধ করে থা আছিল আর এটা লেনেরে বিপরীতমুখী যান বাহন চলাচল করে আছিল কিন্তু অভিযোগ মতে দিয়া নাছিল কোনো পথ নির্দেশনা আর এটা পথে দুমুখিয়া বাহন চলাচল করতে লবলগীয়া সুরক্ষামূলক ব্যবস্থা তাত নাছিল একে সময়তে রাজ্যত রাষ্ট্র ঘাইপথ বহলীকরণের বাবে চলি থাকা কামসমূহের ক্ষেত্রতো চূড়ান্ত অনীহা প্রদর্শন করেছে এনএইচআইডিসিএল কর্তৃপক্ষই সময়মতে কোনো এটা অংশতে কাম সম্পূর্ণ হওয়া নাছিল বহু ঠাইত নিম্নমানের কাম হওয়া বলে অভিযোগ স্থানীয় দল সংগঠন আর তারপরে এটা তার পাছতো অভিযোগ বহুখিনি উত্থাপন হয়েছে কিন্তু এই ঘটনাটির পিছনে আর কেবাটা দুর্ঘটনা সংঘটিত হয়েছে রাষ্ট্রীয় ঘাইপথত সিলিন্ডার ভর্তি ট্রাক বাগরি পড়েছে দেরগাঁও দেরগাঁওর রাষ্ট্রীয় ঘাইপথত পুনের বাগরি পড়ে সিলিন্ডার ভর্তি ট্রাক দেরগাঁওর রাজপথত সোমবারে পোয়াতে পুনের এক দুর্ঘটনা সংঘটিত পুয়া 6 বজাত দুর্ঘটনাটি সংঘটিত হয়েছে 37 নং রাষ্ট্রীয় ঘাইপথর বাদুলিপারর ডুবরি ধাবার সম্মুখতে এই ঘটনাটি সংঘটিত হয়েছে গুয়াহাটি দিশরপা শিবসাগর অভিমুখী AS01NC3090 নম্বর ট্রাকখনে নিয়ন্ত্রণ হেরায় পথর মাজত বাগরি পড়ে অবশ্যই এই ঘটনাত কোনো লোকের ক্ষতি হওয়া নাই কোনো লোক হতাহত হওয়া নাই উল্লেখযোগ্য যে দেওবারে এখন বলেরো বাহনে নিয়ন্ত্রণ হেরায় কেবাল উঠি খাই বাগরি পড়েছিল সে একে ঠাইতে বাদুলিপাড়াতে ইয়ার পূর্বেও রাষ্ট্রীয় ঘাইপথত বিগত কেইদিন ধারাবাহিকভাবে সংঘটিত হয়েছে দুর্ঘটনা ইটোর পিছত সিটো দুর্ঘটনা 3 জানুয়ারীর বালিজানের শোকাবহ দুর্ঘটনার পিছত কিন্তু ইটোর পিছত সিটোকে একে ঠাইতে দুর্ঘটনা সংঘটিত হয়েছে আর দেরগাঁওর বালিজানত যা 3 জানুয়ারীত ভয়ঙ্কর দুর্ঘটনায় 12 জনক লোকের মৃত্যু হয়েছিল করুণ মৃত্যু খাবতি লৈছিল কণমানি শিশুয়েও 7 জানুয়ারীত দেরগাঁওর 37 নং রাষ্ট্রীয় ঘাইপথর বাদুলিপাড়াত হয়েছিল দুর্ঘটনা অবশ্যই কথমপি প্রাণ রক্ষা পড়ে দুজনের 2 জানুয়ারী সিপাঝাৰ 7 জানুয়ারীর কথা কলো আমি 2 জানুয়ারী সিপাঝাৰ 15 নং রাষ্ট্রীয় ঘাইপথতো দুর্ঘটনা সংঘটিত হয় অজ্ঞাত গাড়িয়ে খুন্দিয়া থৈ যায় লেখারোপাড়ার যুবক বিদ্যুৎ ডেকা নামৰ এজন যুবকক কেবাটাও দুর্ঘটনা 4 জানুয়ারী 3 জানুয়ারীর পিছতে 4 জানুয়ারী পুনের দেরগাঁওতো সংঘটিত হয় পথ দুর্ঘটনা এখন এলপিজি ট্রাক আর মোটরসাইকেলের মাজত এই দুর্ঘটনা সংঘটিত হয় রাষ্ট্রীয় ঘাইপথত ডাম্পারের দৌরাত্ম দিনে দিনে বাড়িবলে ধরেছে 3 জানুয়ারীর বরপেটা রোডত 31 নং রাষ্ট্রীয় ঘাইপথত ডাম্পারে মহতিয়াই নিয়ে বাইক আরোহীক 6 জানুয়ারীত গুয়াহাটি খানাপাড়াত 27 নং রাষ্ট্রীয় ঘাইপথর তীব্রবেগী ডাম্পারে মহতিয়াই নিলে এটা ট্রাফিক পয়েন্ট
আৰু ইয়া আছিল কেইবাটাও দুৰ্ঘটনাৰ ভিডিঅ' দেখুৱাইছোঁ, ছবি দেখুৱাইছোঁ আমি ক'ত কেনেধৰণে দুৰ্ঘটনা সংঘটিত হৈছে চাওক। পূৰ্বতে হোৱা হ'লে কোৱা গ'লহেঁতেন হয় যে কুঁৱলীৰ বাবে দুৰ্ঘটনাসমূহ সংঘটিত হৈছে, কিন্তু তেনেকুৱা ধৰণৰ কোনো কথা এবাৰ নাই। এইবাৰ যিকেইটা দুৰ্ঘটনা সংঘটিত হৈছে সেয়া পথৰ বাবে দুৰ্ঘটনা সংঘটিত হৈছে, তাৰ উপৰি ডাম্পাৰৰ দৌৰাত্মত কেনেধৰণে ট্ৰেফিক পইণ্ট ভাঙি গৈছে। ইয়াৰ পূৰ্বতেও দেখিবলৈ পোৱা গৈছিলে যে ছয় মাইলৰ ট্ৰেফিক পইণ্টত ইয়াৰ পূৰ্বতেও এনেধৰণে ডাম্পাৰৰ দৌৰাত্ম দেখিবলৈ পোৱা গৈছিলে। তাৰ উপৰিও ডাম্পাৰৰ দৌৰাত্মৰ কথা আৰু বহলাই নকওঁ, কিন্তু কেইবাটাও দুৰ্ঘটনা সংঘটিত হৈছে ৰাজ্যৰ বিভিন্ন প্ৰান্তত আৰু বিশেষকৈ এই নতুন বছৰটো সোমাই এই 1 তাৰিখৰ পৰা যদি আমি কালি 6 তাৰিখলৈকে চাওঁ কেইবাটাও দুৰ্ঘটনা সংঘটিত হৈছে। আৰু ইয়াৰ বাবে বিশেষকৈ বালিজান দুৰ্ঘটনাৰ পিছতে কেইবাটাও দুৰ্ঘটনা সংঘটিত হৈছে। কিন্তু এতিয়া NHIDCLৰ প্ৰসংগলৈ যদি আহোঁ, তেতিয়াহ'লে পথ নিৰ্মাণ নকৰাত বা পথৰ এই অৱস্থা, এই দুৰৱস্থা, অৰ্ধনিৰ্মিত পথ আৰু এইবোৰৰ বাবে বা ভুল দিশ দেখুওৱাৰ এই গোটেই কাৰণবোৰৰ বাবে এই দুৰ্ঘটনাসমূহ সংঘটিত হৈ আহিছে। ইয়াৰে সৈতে পাত্ৰ পৰা মই পাপৰি বিদায় লৈছো। নমস্কাৰ। ভাৰতৰ গৌৰৱ গোটেই বিশ্বতেই, ইয়াৰ সন্মান ষ্ট্ৰং মানে মাইথন ষ্টীল।